তো একটু ভেঙে দেখিয়ে দিই বন্ধুদেরকে। এই যে পুরো মাছের পেটি আছে, ভেতরটা একদম মাছ, এই যে পুরো মাছ আছে, কিন্তু কাঁটা নেই একটা। এই যে ডিমের বড়া, নমস্কার বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ইটিং চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্ষার দিনেই বুঝতেই পারছো, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টিটা হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভাবলাম একটু খিচুড়ি খাওয়া যাক। তো আজকে খিচুড়ি চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। তো তার সাথে অনেক কিছু মেনু আছে, তো সেগুলো আস্তে আস্তে বলে দিই। তো মাঝে মাঝে ঝোড়ো হাওয়া বলছে, তো তার অবস্থা আছে। আছে ডিম ভাজা, মাছের ডিমের বড়া বা পকোড়া, আছে লম্বা লম্বা বেগুনি, খুবই মানে খাস্তা। আছে এটা কি বলো তো বন্ধুরা, এটা রুই মাছের কাটলেট, পুরো মাছের পেটিটার মধ্যে আছে। তো কিভাবে বানালাম পরে বলছি। আর আছে আলু ভাজা, সাথে একটু সস কাসুন্দি নিয়েছি আর পেঁয়াজ। তো আজকে এটা চ্যালেঞ্জ হবে, আর চ্যালেঞ্জের শেষে পানিশমেন্ট আছে। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর বলে দিই, আমাদের আরও দুটো চ্যানেল আছে, ফুড ফ্যামিলি মোড আর ফুড ব্লগার অপর্ণা। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়েও দেখে নিতে পারেন। ভালো ভালো ভিডিও আছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, চ্যালেঞ্জটাকে শুরু করা যাক। তো এবার তাহলে আরম্ভ করি। পানিশমেন্ট আছে অবশ্যই। রেডি, 3, 2, 1 and and start. go. তো আমরা আজকে এই ফিশ ফ্রাইটা দিয়ে আরম্ভ করবো, মানে ফিশ কাটলেট বলো, ফ্রাই বলো, কাসুন্দি দিয়ে। তো একটু ভেঙে দেখিয়ে দিই বন্ধুদেরকে। এই যে পুরো মাছের পেটি আছে, ভেতরটা একদম মাছ, এই যে পুরো মাছ আছে, কিন্তু কাঁটা নেই একটাও। বাহ, খুব সুন্দর খেতে, কাসুন্দি দিয়ে খেতে হবে। দারুণ লাগছে, দারুণ। দারুণ লাগছে একদম, একদম সেই লেভেলের হয়েছে, কিন্তু জিততে হবে। খুব দারুণ লাগছে গো। খিচুড়িটা একদম হেভি হয়েছে। এটা মুসুর ডাল, মুগের ডাল দিয়ে খিচুড়ি। ও, আর এটা কোনটা ছেড়ে কোনটা দিয়ে খাবো। এই যে ডিমের বড়া, মাছের ডিমের বড়া, ডিমের বড়া, ডিমের অমলেট। এরকম যদি কাটলেট থাকে, একটা ছেড়ে দুটো খেতে ইচ্ছে করবে। তো বলে দিই, পুরো শেষ করতে হবে, দুটো প্লেটই পুরো শেষ করতে হবে। এটা কি রানি নিয়েছো? কোথায় রানি নিলাম? আমার তো খিচুড়িটা অনেকটা হয়ে গেল। একটা কাঁটা রয়ে গেছে। তো বেশিরভাগটা আমি বার করে ফেলতে পেরেছি, এটা কোনো ব্যাপার না, এটা বড়ই কাটা। গরম বেগুনিটা দেখছে।
বর্ষাকাল জিন্দাবাদ। খিচুড়ি খেয়ে ডিমের বড়াটা কোনো কথা হয় না। খিচুড়িটা শেষ হলো। শেষ করে দিলে একটা রয়ে গেছে। ডান। আমারও ডান। হুম। তো একটুর জন্য আমি হেরে গেলাম, কারণ যখনই পেটটা ভরে গেছিল আর মানে মুখটা চলছিল না, আস্তে হয়ে গেছিলাম। তো বলে দিই, যতটা খিচুড়ি ছিল তার থেকে বেশি মানে টাকা ছিল, মানে ওর সাথে যেগুলো লাগে সেটা ছিল। তো বলে দিই বন্ধুদের, এই যে ফিশ কাটলেটটা কিভাবে বানিয়েছি, তোমরাও পারলে বাড়িতে বানাতে পারো। মাছের পেটি নিয়ে আসবে, ওটা নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেবে বা সিদ্ধ করে নেবে, বেশি কিন্তু না। আর ভিতরে যে কাঁটাগুলো দেখবে সহজেই বেরিয়ে আসছে, একটু টানলেই বেরিয়ে আসছে, তো ওগুলো বার করে নেবে। তারপর পেঁয়াজের রস বা আদা রসুন কাঁচা লঙ্কা একটু ধনে পাতা থাকলে পেস্ট করে ওটা মাখিয়ে রেখে দেবে নুন দিয়ে একটু, আর লেবুর রস অবশ্যই। আর ব্রেড ক্রামসে মানে ডুবিয়ে একটা ডিমের গোলা আলাদা বানিয়ে নেবে, তো ডিমের মধ্যে একবার চুবিয়ে ওটা 2-3 বার কোটিং করলে আর হয়ে যাবে। আর চেষ্টা করবেন পেটিগুলো একটু মোটা মোটা থেকে পেটি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে জিনিসটা ভালো হবে, মাছটা ভাঙবে না, তাই না? তো যাই হোক, খেতে অসাধারণ হয়েছিল, ফার্স্ট টাইম বাড়িতে বানিয়েছি তো খুবই ভালো লাগলো। তাহলে পানিশমেন্ট নিয়ে ফিরছি। আছে? হ্যাঁ, পানিশমেন্ট আছে। পানিশমেন্ট নিয়ে ফিরছি বন্ধুরা। তো বন্ধুরা, পানিশমেন্ট নিয়ে চলে এসেছি, ঠিক আছে? আজকে কত রকমের জিনিস সাজিয়ে নিয়ে এসেছে দেখো। ঠিক আছে, পানিশমেন্টটাকে একটু তৈরি করে দিই। হ্যাঁ, ঠিক আছে। আছে এটা জিরে বিস্কুট। জিরা বিস্কুট খুবই ভালো, মানে খুব সুন্দর খেতে এই বিস্কুটগুলো। কাসুন্দি, এটাকে উল্টে দিই। কাসুন্দি। তোমার যদি স্যান্ডউইচ খাওয়ানোর ইচ্ছা ছিল তুমি একটা এনে দিতে পারতে, এইভাবে বানিয়ে দিয়ে আর কি লাভ। কাসুন্দি ভালো করে লাগিয়ে দিলাম, ঠিক আছে? কাসুন্দি দিলাম, তাতে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গোটা কাঁচা লঙ্কা, ঠিক আছে? আচ্ছা, এই যে পুরো এই কাঁচা লঙ্কাটাই দিয়ে দিলাম, তার উপর আর একটা বিস্কুট দিয়ে দিলাম, ঠিক আছে? দিলাম, এটা খেয়ে নাও। এটাই পানিশমেন্ট আজকে, খুব ভালো খেতে হবে কিন্তু। এই দেখো, এই দিলাম, তুমি আগে এক কামড় নাও, তারপর আমার যেদিনকে পানিশমেন্ট হয় সেদিনকে আমি খাই। একে লঙ্কাগুলো ঝালের মানে সীমানা নেই একদম। জল দাও। জল নেই, জল হাওয়া, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা,
পানিশমেন্টটা কেমন লাগলো? পানিশমেন্ট কমপ্লিট? একদম ভালো না পানিশমেন্ট, আমার গাল জ্বলছে, একটা কাসুন্দির আলাদা স্মেল, তারপর মিষ্টি একটা এই বিস্কুট। কাসুন্দিটা খুবই আমাদের এখানে মানে লোকাল বানানো, কাসুন্দিটা খুবই ভালো। তো যাই হোক বন্ধুরা, পানিশমেন্ট কমপ্লিট। আমি মনে রাখবো। পানিশমেন্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কি করবে? লাইক করতে হবে, শেয়ার করতে হবে, আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। তাহলে আর ভিডিওটাকে বাড়াচ্ছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফটি থাকবেন। তোমরা দেখছো ফুড ফ্যামিলি ব্লগ, সাথে থেকো, পাশে থেকো। আমি এখন জল খেতে যাব, খুবই মানে ঝাল লেগে আছে।